নমস্কার বন্ধুরা, আপনি কি রয়্যাল এনফিল্ড হান্টার 350 বাইকটার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছেন? তাহলে আপনার জন্য খুশির খবর। রয়্যাল এনফিল্ড হান্টার 350 বাইকটা ভারতের বাজারে 7 আগস্ট লঞ্চ হতে চলেছে। আর এই বাইকটা লঞ্চ হওয়ার আগে ডিলারশিপে চলে এসছে এবং এই বাইকটা ইমেজ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। হোয়াইট এবং ব্লু কালার কম্বিনেশনের বাইকটা দেখতে খুব সুন্দর লাগছে। এছাড়া এই বাইকটা লঞ্চ হওয়ার আগে এর সমস্ত স্পেক ফাঁস হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে আমি রয়্যাল এনফিল্ড হান্টার 350 বাইকটার সম্বন্ধে বলবো। এই বাইকটাতে কটা ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন, কী কালার অপশানে আপনারা পাবেন বাইকটা, কী স্পেসিফিকেশন রয়েছে বাইকটাতে এবং বাইকটার কী দাম হতে পারে, অল ডিটেলস আপনারা জানতে পারেন এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা যদি রয়্যাল এনফিল্ড হান্টার 350 বাইকটার সম্বন্ধে সমস্ত কিছু জানতে চান তাহলে ভিডিওটাকে স্কিপ না করে শেষ অবধি দেখুন। আর আপনি এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, সবার প্রথমে আমি এই বাইকটা ভেরিয়েন্ট সম্বন্ধে বলবো। আপনারা রয়্যাল এনফিল্ড হান্টার 350 বাইকটাতে 3টে ভেরিয়েন্ট পেয়ে যাবেন। ভেরিয়েন্টগুলো হলো রেট্রো, মেট্রো এবং মেট্রো রেবেল। কিন্তু বন্ধুরা, মেন ভেরিয়েন্ট হচ্ছে দুটো, রেট্রো এবং মেট্রো। তো বন্ধুরা, হান্টার রেট্রো এবং হান্টার মেট্রো এই দুটো ভেরিয়েন্টের মধ্যে কী ডিফারেন্স রয়েছে চলুন জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আমি যদি কালার অপশান সম্বন্ধে বলি, হান্টার রেট্রো ভেরিয়েন্টে আপনারা দুটি কালার অপশান পাবেন। কালার দুটো হলো ফ্যাক্টরি ব্ল্যাক এবং ফ্যাক্টরি সিলভার। এবং হান্টার মেট্রো ভেরিয়েন্টটাতে আপনারা টোটাল 3টি কালার অপশান পাবেন। কালার 3টি হলো ডপার হোয়াইট, ডপার অ্যাশ এবং ডপার গ্রে। এবং হান্টার মেট্রো রেবেল ভেরিয়েন্টে আপনারা টোটাল 3টি কালার অপশান পাবেন। কালার 3টে হলো রেবেল ব্ল্যাক, রেবেল ব্লু এবং রেবেল রেড। বন্ধুরা, আপনারা হান্টার রেট্রো ভেরিয়েন্টটাতে স্পোক হুইল পাবেন এবং সাথে সিঙ্গেল চ্যানেল এবিএস পাবেন। এবং হান্টার মেট্রো ভেরিয়েন্টটাতে আপনারা অ্যালো হুইল পাবেন এবং সাথে ডুয়েল চ্যানেল এবিএস পাবেন। এবং হান্টার রেট্রো ভেরিয়েন্টের কার্বোয়েট 177 কেজি এবং হান্টার মেট্রো ভেরিয়েন্টের কার্বোয়েট 181 কেজি। বন্ধুরা, এখন আমি টায়ার সাইজ সম্বন্ধে বলবো। দুটো ভেরিয়েন্টের সেম টায়ার সাইজ দেওয়া হয়েছে 17 ইঞ্চি, কিন্তু টায়ার সেকশন আলাদা দেওয়া হয়েছে। হান্টার রেট্রোতে সামনে 100/80 17 ইঞ্চি টায়ার ব্যবহার করা হয়েছে এবং পেছনে 120/80 17 ইঞ্চি টায়ার ব্যবহার করা হয়েছে। এবং হান্টার মেট্রোতে সামনে 110/70 17 ইঞ্চি টায়ার ব্যবহার করা হয়েছে এবং পেছনে 140/70 17 ইঞ্চি টায়ার ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, এখন আমি ব্রেকের সম্বন্ধে বলবো। হান্টার রেট্রোর সামনে 300 mm ডিস্ক ব্রেক সেটআপ ব্যবহার করা হয়েছে এবং পেছনে ড্রাম ব্রেক সেটআপ দেওয়া হয়েছে। এবং হান্টার মেট্রোতে সামনে 310 mm ডিস্ক ব্রেক সেটআপ দেওয়া হয়েছে এবং পেছনে 270 mm ডিস্ক ব্রেক সেটআপ দেওয়া হয়েছে, সাথে ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া হয়েছে, যেটা আমি আপনাদের আগেই বলেছি। হান্টার রেট্রোতে বাল্ব টেল লাইট ব্যবহার করা হয়েছে এবং সাথে ওভাল সেমি ইন্ডিকেটার লাইট ব্যবহার করা হয়েছে। এবং হান্টার মেট্রোতে এলইডি টেল লাইট ব্যবহার করা হয়েছে এবং সাথে রাউন্ড শেপ ইন্ডিকেটার লাইট ব্যবহার করা হয়েছে। এবং হ্যান্ডেল সুইচের সম্বন্ধে যদি বলি, হান্টার রেট্রোতে ওল্ড ক্লাসিক ডিজাইন হ্যান্ডেল সুইচ ব্যবহার করা হয়েছে এবং হান্টার মেট্রোতে মিটিওর ডিজাইন হ্যান্ডেল সুইচ ব্যবহার করা হয়েছে। এছাড়া হান্টার রেট্রোতে আপনারা সিম্পল ডিজাইন ইনস্ট্রুমেন্ট ক্লাসটা পাবেন এবং হান্টার মেট্রোতে আপনারা মিটিওর টাইপ ইনস্ট্রুমেন্ট ক্লাসটা পাবেন। কিন্তু বন্ধুরা, এটাতে ট্রিপার নেভিগেশন সিস্টেম দেওয়া হয়নি। আপনি যদি ট্রিপার নেভিগেশন সিস্টেম নিতে চান তাহলে আপনাকে এক্সট্রা পয়সা দিতে হবে। বন্ধুরা, এখন আমি দুটো ভেরিয়েন্টের ডাইমেনশন সম্বন্ধে বলবো। রেট্রো এবং মেট্রো দুটো ভেরিয়েন্টের গ্রাউন্ড ক্লিয়ারেন্স সেম 150 mm, দুটো ভেরিয়েন্টের সিট হাইট সেম 800 mm এবং দুটো ভেরিয়েন্টের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি সেম 13 লিটার্স। কিন্তু বন্ধুরা, দুটো ভেরিয়েন্টের কার্বোয়েট আলাদা। রেট্রো ভেরিয়েন্টের কার্বোয়েট 177 কেজি এবং মেট্রো ভেরিয়েন্টের কার্বোয়েট 181 কেজি। তো বন্ধুরা, মেন দুটো ভেরিয়েন্টের মধ্যে যা স্পেসিফিকেশন রয়েছে আমি সবটাই আপনাদের বললাম। তো বন্ধুরা, দুটো ভেরিয়েন্টের মধ্যে এইটুকু ডিফারেন্স আপনারা পাবেন। আর বন্ধুরা, রয়্যাল এনফিল্ড হান্টার 350 বাইকটা ইঞ্জিন সম্বন্ধে আপনারা হয়তো জানেন। যদি জেনে না থাকেন তাহলে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। এই বাইকটা ইঞ্জিন যে প্ল্যাটফর্মে তৈরি করা হচ্ছে, রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350 বা মিটো 350 বাইকটাতে যে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে ওই সেম ইঞ্জিন হান্টার 350 বাইকটাতে ব্যবহার করা হচ্ছে। 349 সিসি সিঙ্গেল সিলিন্ডার এয়ার অয়েল কুলড ইঞ্জিন, যা 20.2 বিএইচপি শক্তি উৎপন্ন করবে এবং 27 নিউটন মিটার পিক টর্ক উৎপন্ন করবে। এবং এই বাইকটাতে আপনারা 5 স্পিড গিয়ারবক্স সেটআপ পাবেন। তো বন্ধুরা, রয়্যাল এনফিল্ড হান্টার 350 বাইকটা ফাইনালি 7 আগস্ট ভারতের বাজারে লঞ্চ হচ্ছে এবং এই বাইকটা এক্সশোরুম দাম 1,50,000 টাকা থেকে 1,70,000 টাকার মধ্যে রাখা হবে। তো বন্ধুরা, রয়্যাল এনফিল্ড হান্টার 350 বাইকটার সম্বন্ধে জেনে আপনাদের কেমন লাগলো, আর আপনি কি এই বাইকটা কিনবেন ভাবছেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।